হ্যালো বন্ধুরা, দেখো আমার দুটো লাভ বার্ড। এই লাভ বার্ডগুলো এখন কিন্তু ভেজিটেবল মিক্স খাচ্ছে। মিক্স ভেজিটেবল চপ আমি এরম মাঝে মাঝে ভেজিটেবল মিক্স দিই। এর মধ্যে মানে শীতের সব রকম ভেজিটেবল আছে, যেমন গাজর, পালং শাক, ধনেপাতা কুচি, ফুলকপি ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়েছি, চপ করে দিয়েছি সব। তার মধ্যে মূলো আছে, এরকম সব রকম ভেজিটেবল একসঙ্গে মিক্স করে আমি দিই আমার লাভ বার্ডকে। তারা খুব মজা করে খায়, দেখতেই পাচ্ছ। তোমরাও কি এরম তোমাদের লাভ বার্ডকে এরম মজা করে মিক্স ভেজিটেবল দাও? তাহলে অবশ্যই আমাকে জানিও, আর কেমন লাগলো ভিডিওটা আমাকে জানাবে।